আসসালামু আলাইকুম ভিউস, যেটা হচ্ছে বলতে চাইছিলাম যে প্রবলেম নিয়ে তো ভিডিওগুলো করা হয় এবং প্রবলেমগুলোই আপনারা দেখেন সবসময়। এবং R15-V3-র এবিএস কাজ করে, বাট মিটার সেন্সর কত স্পিড মাইল ওঠে সেটা কাজ করে না। সেটা হচ্ছে এই বাইকটা এটা হচ্ছে পুরনো এবিএস এর মোটর। এই মোটরটা হচ্ছে প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে কাজ করতে না, মানে আপনার মিটার এবিএস কাজ করে, মিটারের সাইড কাজ করতেছে না, এই হচ্ছে সমস্যা। তো আমরা নতুন এই যে মোটরটা বের করো তো, এটা পাশাপাশি রাখো। তো আমাদের পাশে অলরেডি মোটর দুটাই একসাথে আছে। এটা হচ্ছে এবিএস এর মোটর, এটা হচ্ছে গাড়ির সাথে ছিল, এটা পরে আমরা নতুন এটা। তো যাই হোক, আমরা এটা লাগাই করি, তারপরে দেখা যাক কী হয়। মোটরটা নিয়ে আসলে তেলটা এই অবস্থায় জানি পাইপ লাগাতে হবে, জানি পরে না কাজ করা যাবে না, এক এক করে করতে হবে, এক এক করে লাগাইতে হবে, সবগুলো খোলা যাবে না, মানে একটা লাইন লাগাবে, একটা ইয়া করবা। আচ্ছা, আগের জিনিসটা চেক আপ দিয়ে ডাবল স্ট্যান্ড লাগে। দাও। ভেতর থেকে একটু ডাবল স্ট্যান্ড লাগাচ্ছে তো, সামনে সেন্সর লাগাইতে হবে। সেন্সর লাগাইনি, সাউন্ডটা তো এখন লাগবে না। ওই এটা নিয়ে আসছে তো ডাবল স্ট্যান্ডটা। তো আমরা একটু মিটারটা দেখবো, এখানে যে সেন্সরের ব্যাপার থাকে। তো দেখা যাক, চাকাটা ঘুরাও তো, পা দিয়ে ঘুরাই, ঘুরাও। ওকে, মানে এটার মোটরে হচ্ছে আপনার এবিএস কাজ করতো, কিন্তু মিটার আসতো না। ঘুরাও আবার, ঘুরাও। আমাদের এখন মিটার কাজ করতেছে। তো এই ভিডিওটা আমি এর আগে ছাড়ছিলাম, যেটা হচ্ছে ওয়ারিং পাল্টাইছিলাম, সব কিছু মোটামুটি সবই চেক আপ করা শেষ। এবিএস কাজ করতো, কিন্তু আপনার স্পিড মিটার শো করতো না। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এরকম প্রবলেমে আপনারাও পড়তে পারেন, এই জন্য আমি ভিডিওটা দেখালাম। তো এরকম সমস্যা হলে অনেক সময় আমরা সেন্সর রিপ্লেস করে দেখি, বিভিন্নভাবে এই কাজগুলো আমরা চেক করা শেষ। এবিএস নিয়ে আসলে কাজ করা আসলে খুবই জিনিসের দরকার পড়ে। এবিএস মোটর চেক করার জন্য অনেক কিছু প্রবলেম, যেটা হচ্ছে আপনার ডায়াগনোস টুলস লাগে, এক এক করে এটা খোলার পাইপটা ওই ঠিক জায়গায় লাগাও। ওই তেলটা যেন না বের হয়। আসসালামু আলাইকুম ভিউস, যেটা হচ্ছে বলতে চাইছিলাম যে প্রবলেম নিয়ে তো ভিডিওগুলো করা হয় এবং প্রবলেমগুলোই আপনারা দেখেন সবসময়। এবং R15-V3-র এবিএস কাজ করে, বাট মিটার সেন্সর কত স্পিড মাইল ওঠে সেটা কাজ করে না। সেটা হচ্ছে এই বাইকটা এর আগে একটা ভিডিও দিছিলাম যে এই বাইকে, যার বাইক তার হয়তো টাকার সমস্যা ছিল, এই জন্য অনেক পরে আসলে এই কাজটা মোটর আনা হলো, এবিএস এর মোটর। তো আমরা যাই হোক, যেটার কারণে আমরা এক্স্যাক্টলি লাগবে সেটাই লাগাইছি এবং সেটা কাজ হয়েছে ইনশাল্লাহ। ওনার অন্য কোনো যে আপনার বাড়তি খরচ করতে হয়েছে তা না। ওনার একটা সমস্যা আছে এবিএস এর ফ্রন্ট সেন্সর, যে আপনার এবিএস এর কোথায় কোন সমস্যা সেগুলো আমাদের এখানে আসলে আপনারা চেক করতে পারবেন এবং প্রবলেম থাকলে সেটাও সলভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যে প্রবলেমগুলো এবিএস নিয়ে যারা প্যারাতে আছেন, আপনারা আসতে পারেন, সমস্যা নেই। আমি দেখে দিব এবং যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আমি সলভ করে দিতে পারবো, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন এখানে। তো যাই হোক, আমাদের সেই অবশেষে আমরা এবিএস এর মোটরটা, এই যে অলরেডি লাইনগুলো লাগানো হচ্ছে। তো একটা করে তুলবা আর একটা করে লাগাবা, ওয়েলটা বের হবে না। তো যাই হোক, এবিএস এর মোটর অলরেডি আমাদের লাগানো শেষ। পুরানটা ভাই দেখি একটু মোটরটা। এবিএস এর মোটর হচ্ছে এটা স্টার্ট। এই মোটরটা হচ্ছে যেটা সমস্যা হচ্ছিল, যেটা এবিএস কাজ করে বাট স্পিড মিটার দেখাচ্ছিল না। সেটা হতে পারে আপনার হুইল সেন্সর ফ্রন্ট এবং রেয়ারের কারণে হতে পারে, কিন্তু ওনার বাইকে দুটো সেন্সরই কমপ্লিট ছিল, নতুন লাগানো অবস্থাও চেক করছি, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। ওয়ারিং চেক করা হয়েছে সবই, ইন টোটাল যা যা লাগে। পরে লাস্ট ফিনিশিং আমরা তখন সিদ্ধান্ত নিই যে মোটরটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমরা চেক করার পর এটা পাইলাম। তো আমরা মোটর ইনস্টল করা শেষ, বাইকটাতে ইনস্টল হচ্ছে এবং লাগানো। তো আমরা এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং ফুললি আমরা ইনটেক আনবক্সিং যে মোটর থাকে সেটা খোলার ভিডিওটা এর ভিতরে পাবেন, এবং বাইকটা চেক করি এবং স্পিড মিটার শো করে কিনা, এবিএস কাজ করে কিনা, ডিটেলস এই ভিডিওটার মধ্যে দেখতে পারবেন। অবশ্যই আপনারা দেখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা 50,000 যায় না, একটু শেয়ার দিবেন,
দেখতে আপনারা যারা দেখেন কন্টিনিউ আমাকে যারা ভালোবাসেন বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে সাবস্ক্রাইব হয়তো 50 পার হতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটা। অয়েলের জায়গায় অয়েলই থাকলো, কোনো ডিস্টার্ব হলো না। আর কথা বুঝতে পারছো, মোটরও ক্লিয়ার থাকছে ওখানে সিলিংটা, তাহলে তোমার হাওয়া ঢুকলো না, মানে এই জন্য চারোটা তুমি একবারে খুলবে তা হবে না। চেকটা হচ্ছে এখন আমি পাম্প করবো আস্তে আস্তে। হ্যাঁ ভাইয়া, আছে কোথায় এখন? আছে কই এখন? হ্যাঁ রাজু, আমি পরে বুধবারের দিনে যাবো। বুধবারে যাবো, বাসায় কাজ করতেছি তো, বাসায় ওখানে বাসায় কাজ করতেছি। আপনি দাঁড়ান 1 মিনিট। হ্যাঁ, এই আবার কি করবো। তো অবশেষে হচ্ছে এবিএস মোটর কমপ্লিট করা লাগানো শেষ, এবং যে প্রবলেমটা ছিল হচ্ছে যেটা বাইকের স্পিড মিটার শো করতো না বাইকের, এবং এবিএস কাজ করতো, ডিস্কে পড়বে তেলটা ওইরকম হ্যান্ডেল সোজাই থাক। তো লাগানো শেষ, এবং পিছনেরটাও হাওয়া ছাড়া লাগবে। আর আমরা যদি মিটারটা দেখি, আমি দেখাচ্ছি যে এবিএস কাজ করে কীভাবে, সেটাও দেখাচ্ছি, বা স্পিড মিটার কাজ করে আমি তখনও দেখালাম। আমরা যখন রানিং করবো তখন এবিএসের লাইটটা থাকবে না, আর যদি জ্বলে থাকে তাহলে সমস্যা। এটা অনেকেরই বাইকের আছে এবং অনেকেরই এবিএসটা যে কাজ হয়েছে সেটা দেখাই। এবিএস যখন কাজ করবে তখন এই লাইটটা থাকবে না, এবং এবিএসটা করার কারণে কোন লাইটে চলে গেছে, অর্থাৎ এবিএসটা আমার কমপ্লিট। আর যদি আমি স্পিড মিটার দেখাই, সেন্সর, তাহলে তো পিছনে আসো, পিছনে বসো। আমি চাবিটা আবার অফ করলাম, মানে জাস্ট এবিএসটা কীভাবে কাজ করে সেটা দেখাই। এখানে এবিএস লেখাটা উঠে আছে, গাড়ি স্টার্ট দিলাম, যাওয়া শুরু করলাম, আপনার এবিএস লেখা চলে গেল এবং স্পিড মিটারটাও শো করতেছে। আমি যদি এখন এবিএসটা কাজ করি, এই দেখেন, মানে এবিএসটা কাজ করতে গেলে অনেক হাই ব্রেক করতে হয়, তো পিছনের ব্রেকটা হাওয়া হচ্ছে কম, পিছনের ব্রেকের সমস্যা হচ্ছে, হাওয়া আছে ছেড়ে দিচ্ছে পিছনের ব্রেকে, যেটা পিছনেরটা। ভিডিওগুলো যারা দেখেন একটু লাইক শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন।